আয়ারল্যান্ডের একমাত্র ব্যান্ড সঙ্গীতের দল স্লোগান। আনুষ্ঠানিকভাবে এর যাত্রা 2018 সালে হলেও এই দলের অনেকেই 2004 সালে সাইলেন্স ব্যান্ড নামে প্রথম গান শুরু করেন। পাঁচজনের এই দলের সবারই রয়েছে গানের প্রতি অগাধ ভালোবাসা, আর সেই ভালোবাসার টানেই প্রয়াত অনেক শিল্পী ও বিখ্যাত ব্যান্ডগুলোর জনপ্রিয় সব গান নিয়ে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করে তারা। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের এক হল রুমে এলআরবি, মাইলস, পপ সম্রাট আজম খান, হ্যাপি আখন্দ, জেমস সহ বিভিন্ন শিল্পীর গান গেয়ে উপস্থিত দর্শকদের মাতিয়ে রাখেন স্লোগান ব্যান্ডের শিল্পীরা। প্রতিটি গানে দর্শকরা নেচে গেয়ে হারিয়ে গিয়েছিল বাংলাদেশি গানের স্বর্ণালী দিনে। ডাবলিন সহ অন্যান্য কাউন্টি থেকে আগত দর্শকদের বাংলা গানের প্রতি ভালোবাসা দেখে পুরো আয়োজনটি সফলতা পেয়েছে। তাই আগামী দিনে এখানের বাংলাদেশিদের মাঝে আরও গান নিয়ে হাজির হবে স্লোগান ব্যান্ডের সদস্যরা। মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসছে, অনেক রাস্তাঘাট বন্ধ ছিল, তারপর আসছে, এই জন্য আমরা খুবই হ্যাপি। উপস্থিত দর্শকরাও এরকম আয়োজন দেখে স্লোগান ব্যান্ডকে ধন্যবাদ জানানোর পাশাপাশি আরও বেশি করে বাংলা গান দর্শকদের উপহার দেওয়ার জন্য অনুরোধ জানায় ব্যান্ড সদস্যদের। আগামীতে বাংলাদেশের জাতীয় উৎসবগুলো এখন থেকে স্লোগান তাদের গান নিয়ে হাজির হবে বলে জানিয়েছে দর্শকদের। এখানে বাংলাদেশিদের আয়ারল্যান্ডের ডাবলিন থেকে সময় সময়